এক মাস যদি সন্তুষ্ট না হন এসিতে সেক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে? সুপার কুইটটা কি? সুপার কুইট হচ্ছে এসির কোনো সাউন্ড হবে না, হ্যাঁ একদম ঠান্ডা, একদম আপনার পিওর একটা ঘুম। আপনি রাতে যখন ঘুম দিবেন সাউন্ড হলে তো আপনি ঘুমাইতে পারবেন না। আচ্ছা আচ্ছা, অসাধারণ ঘুম দিবেন। কয়জন খাড়া করবেন ভাই? ভাই 10 জন খাড়া করবে ভাই। ভাই আপনি একটু নয় তো পারবেন না, ট্যাপ খাওয়াইতে পারবেন না ইনশাআল্লাহ। এত হেভি, এত মজবুত, এত টেকসই। ভাই কি লাগবে ভাই বলেন ভাই? ভাই কোনো কিছু নাই আছে এর ভিতরে, মানে অলরাউন্ডার, পুরো অলরাউন্ডার, ঠিক আছে? এই যে প্রাইসগুলো বলতেছেন এগুলো কি মন করা প্রাইস নাকি আপনি ভাই আসলে ডিসকাউন্ট? ভাই ক্যালকুলেটরে কি এমনি হাতে নিছি ভাই, হিসাব করে দিয়েছি, যেমন আমারও ঠক না হয় আপনারও যেমন ঠক না হয়। সুই বেচে আলাদা, সুতা বেচে আলাদা, আর আমাদের কাছে সুই থেকে সুতা পর্যন্ত সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফাস্ট ঠান্ডা করবে, একদম ফাস্ট, ঠিক আছে? ফাস্ট ঠান্ডা, একদম ফাস্ট কুলিং হবে। আপনার রুমটাকে দ্রুত ঠান্ডা করবে, ঘরের কোণা কোণা ঠান্ডা পৌঁছে দিবে। পারভেজ ভাই অনেক অনেক গরম ভাই, কম টাকার ভিতরে এসি লাগবে ভাই, দামাকা অফার দিব, দামাকা অফার। আপনি জানেন গরমের বন্ধু এসি, এসিতে আমরা হট অফার দিব একদম। আচ্ছা ঠিক আছে, এই গরমে একদম ঠান্ডা বানালাম এসি দিয়া ভাই, ঠিক আছে? এর দামে কি দিবেন ভাই? কোন কি ভাই, এই যে যেটাকে ডিসকাউন্ট দেবে এরকম 10টা ফ্যান কিনতে পারবেন ভাই, 10টা ফ্যান কিনতে পারবেন ভাই, ঠিক আছে? এরকম একটা অফার দিব ভাই, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে পাবেন প্রত্যেকটা এসিতে। জি, আর যেহেতু এখন একটা গরম ওয়েদার চলতেছে, আপনারা চেষ্টা করবেন এর মধ্যে কিনা ফেলার জন্য, পরে কিন্তু দাম বাড়তে থাকবে অবশ্যই। এখন তো ভাই গরম কিছুই না, আর 1-2 মাস পর থেকে কিন্তু অনেক গরম পড়ে যাবে, তখন কিন্তু টাকা থাকবে কিন্তু এসি কিনতে পারবেন না, এরকম অবস্থা হবে। কারণ গত বছর কিন্তু ভাই আমরা অনেক কাস্টমার কোথা থেকে কোথায় ঘুরতে ঘুরতে চলে আসছে ভাই, হাটতারে চলে এসে এসির জন্য, টাকা আছে কিন্তু সেই এসি কিনতে পারতেছে না, এরকম অবস্থা। তার পছন্দের একটা এসি, সেই এসিটা কিন্তু সেই এসিটা সে বাগে পাইতেছে না, এরকম একটা অবস্থা। তো আপনারা অবশ্যই সময় থাকতে প্রত্যেকটা এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং কি রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। আমরা কিন্তু যত মন থেকে আমাদের স্টকে মাল থাকে আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। অনেকে দেখবেন আপনি যখন চাহিদা বেশি হয়ে থাকে তখন কিন্তু দাম আস্তে আস্তে বাড়ায় দেয়, অথবা ডিসকাউন্টটা দেয় না, গাড়ি রেটে রাখে, অথবা অনেকেই কিন্তু গত বছর গাড়ি রেটের থেকে 10,000 টাকা দাম বাড়ায় বিক্রি করছে, এরকম কিন্তু আমরা অনেকেই দেখছি। তো আপনারা অবশ্যই দ্রুত চলে আসবেন, আর আমরা সবসময় আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি, এমনকি রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করি। ভাই অনেকে দেশি ব্র্যান্ডগুলোতে বিশ্বাস রাখতে পারে না এই কারণে, কারণ দেশি ব্র্যান্ডগুলোতে নাকি টেকনোলজি কম, ফিচার্স কম। ভাই কি বলবো ভাই, বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা একটা প্রোডাক্ট, এমনকি আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম বের করে প্রোডাক্ট তৈরি করে আরাবেল কোম্পানি, ভীষণ ব্র্যান্ড। আচ্ছা ভাই, ডুয়েল ইনভার্টার আছে না? হ্যাঁ ডুয়েল ইনভার্টার আছে, ডুয়েল ইনভার্টার আছে, দাঁড়ান ভয়েস কন্ট্রোল আছে, ওয়াইফাই ভয়েস কন্ট্রোল আছে ভাই। ওরে ভাই আর কি লাগে ভাই? আপনার স্মার্ট যে এসি, মানে স্মার্ট টিভি দেখছেন ভাই, এসি কিন্তু অনেকেই দেখেন না। হিট এন্ড কুল আছে ভাই, ভাই হট এন্ড কুল 12 মাস চলবে ভাই, এক এসিতেই 12 মাস, 12 মাস। মানে আপনি টাকা দিয়ে এসি কিনছেন 6 মাস চলবে, 6 মাস বন্ধ, কোনো দরকার নাই, 12 মাস চলবে এসি, কোনো বন্ধ থাকবে না, ঠিক আছে? আর আপনারা লুকস দেখলে বুঝতে পারবেন ভীষণ এসি গুলো কতটা গর্জিয়াস করা হয়েছে। ভাই বললাম না, আন্তর্জাতিক যত বড় বড় কোম্পানি আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করা ভীষণ ব্র্যান্ডের। আর আপনার এই এসি গুলা নিশ্চিন্তে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা এসি কিন্তু আপনার 32 গে এমনকি 410 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, ঠিক আছে? এমনকি প্রত্যেকটা এসি কিন্তু কভার কন্ডেন্সার, আউটডোর বলেন ইনডোর বলেন দুটোটাই কিন্তু কভারের। এমনকি আমাদের প্রত্যেকটা এসি যে ফিচার আছে ভাই, ফিচারগুলো দেখলে আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন যে একটা বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে আরাবেল কোম্পানি ভীষণ এত চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছে, তা আবার এত সুন্দর ফিচার, ঠিক আছে? তা আপনারা প্রত্যেকটা এসি আমাদের কাছে নিতে পারবেন। যেমন আপনার ইনভার্টার এসি আছে, হ্যাঁ ওয়াইফাই ভয়েস কোন ইনভার্টার এসি আছে, এমনকি হট এন্ড কুল আছে, ঠিক আছে? এছাড়া শুধু নন ইনভার্টার, যারা নন ইনভার্টার নিতে চান তাদের জন্য নন ইনভার্টারও আছে। আচ্ছা ভাই, অনেক ব্র্যান্ডের এসির মধ্যে দেখা যায় ঠান্ডা হইতেই 15-20 মিনিট লেগে যায়। এখন ভীষণের মধ্যে কি ভাই এই সমস্যা আছে? ভাই ফাস্ট ঠান্ডা করবে, একদম ফাস্ট, ঠিক আছে? ফাস্ট ঠান্ডা, একদম ফাস্ট কুলিং হবে। আপনার রুমটাকে দ্রুত ঠান্ডা করবে, ঘরের কোণা কোণা ঠান্ডা পৌঁছে দিবে। এমনকি যাদের অনেক অসুস্থ হয় না যে ভাই অ্যাজমা সমস্যা, ঠান্ডার সমস্যা, তাদের কোনো সমস্যা হওয়ার কোনো ভয় নাই। কারণ দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ডাস্ট ক্লিনের সিস্টেম আছে, যেটা আপনার ঘরে যদি ডাস্ট থাকে, যেটা আমরা খালি চোখে দেখি না, ঘরে যখন অনেক সময় রোদ্রু দেখবেন, ঢোকে যখন দেখবেন জানলা ফাঁক দিয়ে রোদ্রু আসে, তখন ডাস্টগুলো কিন্তু দেখা যায়। এইগুলো কিন্তু এই ডাস্টগুলো কিন্তু আমাদের এসিতে ক্লিন করে নিয়ে যায়, যেটা আপনাকে কোনো মানে ঘরে যে জীবাণু থাকে, অথবা আপনি যে দেখা যাচ্ছে আপনার অক্সিজেনের নিতে সমস্যা হয়, সেটা কিন্তু আপনাকে ক্লিন করে দিবে, যাতে আপনার কোনো সমস্যা না হয়, ব্যাকটেরিয়া থেকে আপনি মুক্ত পান। এরকম চমৎকার এই ফিচার দেওয়া আছে আমাদের এসিতে, ঠিক আছে? তো ভাই একদম নন ইনভার্টার থেকে আমরা স্টার্ট করব আজকে। আরেকটা কথা বলি আপনাকে ভাই, আমাদের যে ওয়াইফাই ভয়েস কোন দেখতেছেন না, এগুলো এসি আপনার টেকনোলজি কিন্তু অনেক আপডেট টেকনোলজি দিছে, যেটা আপনার এসিতে আপনার যাচ্ছে আপনার রুমে যদি বাইরে চলে যান, আপনার এসিটার মানে চালু আছে না বন্ধ আছে, যে আপনি অনেক সময় যাচ্ছে না আপনার রুম থেকে বেরে গেলাম, এখন রাস্তা গেলে চিন্তা হয় কি শালা এসিটা কি বন্ধ করলাম না চালা রেখে আইছি, এরকম একটা চিন্তা ভাবনা চলে আসে। তখন আপনি কিন্তু মোবাইলে দেখতে পারবেন যে আপনার আসলে এসিটা কি চলতেছে না বন্ধ আছে।
তখন আপনি চাইলে মোবাইল থেকে অফ করে দিতে পারবেন। ঠিক আছে, অফ করে দেওয়া যাবে, অফ করে দেওয়া যাবে, মোবাইল থেকে অনও করে হ্যাঁ। দেওয়া যাবে। এখন আপনি যখন অফিসে যাবেন, অফিস থেকে আসবেন, এখন আপনার রুমে কোনো বাসা কোনো মানুষ নাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাসা কোনো মানুষ নাই, এখন আপনার অফিসে চলে গেছেন, অফিস থেকে যখন বাসায় ফিরবেন, দেখা যাচ্ছে আপনার বাসা যখন নিচে আছেন, আপনি যদি আপনার বাসা 5 তলা আছে অথবা 10 মিনিট আগে, মানে দেখা যাচ্ছে আপনার 10 মিনিট আগে আপনার রুমটাকে মানে ঠান্ডা করতে চাচ্ছেন, হ্যাঁ, তখন আপনি করবেন কি, ওই রাস্তা থেকেই অথবা আপনার নিচে থেকেই আপনি এসিটা ওপেন করে দিতে পারবেন। তখন আপনার বাসায় এসে শুধু রিল্যাক্স, হ্যাঁ, শুধু আপনার ঠান্ডা অনুভূতি নেবেন, মানে ঠান্ডা যে এইটা পাবেন আপনার, মানে একদম শীতল হয়ে যাবেন, পুরো ক্লান্তিটা কষ্ট করলেন সেটা মানে আপনি যে ক্লান্তিটা সারাক্ষণ ক্লান্তিতে ছিলেন, ক্লান্তিটা পুরো দূর হয়ে যাবে। ঠিক আছে, চমৎকার। আমাদের প্রত্যেকটা এসিতে খুব ভালো ভালো ফিচার দেওয়া আছে, এবং কি টপ ওপেন ফিল্টার দেওয়া আছে, আপনি নিশ্চিন্তে আমাদের এসিগুলো ব্যবহার করতে পারবেন। এবং কি আমাদের প্রত্যেকটা এসি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, এবং কি প্রত্যেকটা এসি সেটিংস ফ্রি, এবং প্রত্যেকটা এসির সাথে অ্যাঙ্গেল ফ্রি ভাই। এই দেখেন, এই যে অ্যাঙ্গেল ফ্রি দেখেন ভাই, এই যে অ্যাঙ্গেল আছে, এবং এই যে যদি আমি আপনাকে দেখাই কপার পাইপ, এই দেখেন কপার পাইপ আছে, কপার কেবল আছে, এই দেখেন কপার পাইপ কেবল সব দেওয়া আছে ভাই। কতটা মোটা, হ্যাঁ, কত মোটা দেখেন, এবং কি এই দেখেন অ্যাকসেসরিজ আছে, আপনি মানে আপনার যে হুইস পাইপ আছে যেটা, মানে কিছু কিনতে হবে না, হ্যাঁ, ড্রেন লাইনের জন্য আপনার যে পানি পড়বে সেটার জন্য সব দেওয়া আছে ভাই। আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে হচ্ছে না। ঠিক আছে, তো আপনি আমাদের শোরুম থেকে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। আসলে একটা সুই পর্যন্ত যদি কোম্পানিতে থাকে সেটাও কিন্তু আপনি পাবেন। অনেকে আছে দেখবেন সুই বেচে আলাদা, সুতা বেচে আলাদা, আর আমাদের কাছে সুই থেকে সুতা পর্যন্ত সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে। সো ভাই একদম নন ইনভার্টার থেকে আমরা স্টার্ট হ্যাঁ, আজকে আমরা নন ইনভার্টার দেখাবো। দেখেন প্রথমে আমরা এটা দেখাবো একটন একটা এসি, এটা অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড, আর 410 এ ইকো ফ্রেন্ডলি গ্যাস। যারা হচ্ছে নন ইনভার্টার এসি গুলো কিনবেন তারা কিন্তু এই যে 410 এই গ্যাসটা কিন্তু পাচ্ছেন, হ্যাঁ, রাইট। ওকে, খুবই চমৎকার লুক, খুবই অসাধারণ ফিচার দেওয়া আছে, এবং এটা যদি শাইনিংটা দেখেন, ফিচারটা দেখেন, দেখেন এটা গোল্ডেনে বিট করা আছে, নিকেল করা আছে, খুবই প্রিমিয়াম লাগতেছে ভাই। এই এসি যদি আপনার রুমের যদি আপনি যখন সেটআপ করবেন, আপনার চোখটা অটোমেটিক আপনি এসির দিকে চলে যাবে। দেখবেন আপনি নিজেকে খেয়াল করবেন, যখন আপনি রুমের দিকে যাবেন তখন আপনার চোখটা অটোমেটিক উপরে উঠে যাবে। ঠিক আছে, মানে এত সুন্দর লুক, আপনার ঘরের মানে রুমের যে ইটা আছে, ডেকোরেশনটা আছে, ওটা পুরো চেঞ্জ হয়ে যাবে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ ফিচার দেওয়া আছে। আর এটা কিন্তু আপনি দেখেন, আপনার খুবই যে বললাম অটো সুইং এবং সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং স্লিপ মোড, আর 410 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, এবং একটন একটা এসি, খুবই চমৎকার লুক। এবং যে আপনি দেখেন এটা ফিনিশিংটা দেখেন, বাংলাদেশ এটা ব্র্যান্ড হিসাবে দেখেন, বাংলাদেশে আমার বাইরে কাজ করতেছে খুবই চমৎকার মনোযোগ দিয়ে। দেখেন আপনার কোনো ফাঁক নাই, গ্যাপ নাই, কোনো আপনার অনেক সময় দেখেন অনেক বিদেশি প্রোডাক্ট কিন্তু আপনি একসাথে মিলে আর একসাথে মিলে না, ফাঁক থাকে, গ্যাপ থাকে, কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট হিসাবে এত চমৎকার ফিনিশিং, এত চমৎকার ডাইস, এত চমৎকার ফিচার ভাই, অসাধারণ। কেউ দিতে পারতেছে না, প্রাইস অনুযায়ী কেউ দিতে পারছে। হ্যাঁ, তো কোম্পানি আমাদের আরএফএল কোম্পানি এই বিশনের এই এসিটা, একটন এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 47,900 টাকা। আমরা কিন্তু 47,900 টাকা নিচ্ছি না, আমরা রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 40,700 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং সেটিংস ফ্রি। জি, আপনি কিছু কিনতে হবে না এক্সট্রা। ঠিক আছে, এই দেখেন অসাধারণ। আপনার এমনকি আউটডোরে যদি কথা বলি, আপনার 30-40 বছর একদম অসাধারণ, আপনার কোনো জমদার কাজে নাই। দেখেন হেভি করা হয়েছে। আপনার আমাদের আউটডোরের ভিতরে কিন্তু কপার কন্ডেন্সার সেট করা, এবং কি যে ইনডোরে দেখতেছেন ইনডোরে কিন্তু কপার লাগানো, হ্যাঁ, সব তামা। ঠিক আছে, সব তামা। চমৎকার এসিগুলো নিতে পারবেন মাত্র এই এক টনের এসিটা 40,700 টাকা। এরপর চলে যায় ভাই 1.5 টনের এসি, যারা আছেন না, হ্যাঁ, 1.5 টনের, যে ভাই আমার বাসায় 1.5 টন এসি দরকার, আমার রুমটা একটু বড়, তাদের জন্য 1.5 টনটা, এই 1.5 টনটা আপনি অসাধারণ ভাবে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, ভীষণ এনার্জি সেভিং, অটো ড্রাই ক্লিন, সুপার কুল, আপনার ঘরের কোনায় কোনায় খুব ফাস্ট ঠান্ডা করে দিবে, ঘরে কোনায় কোনায় ঠান্ডাটা পৌঁছে দিবে। আপনার খাটের তলেও কিন্তু ঠান্ডা চলে যাবে, হ্যাঁ, যদি ঘরে যদি কোনো আলমারি থাকে আলমারির ভিতরে ঠান্ডা চলে যাবে। এত চমৎকার ঠান্ডা দেয় আমাদের এসিগুলা, অসাধারণ লুক এবং ডিজাইন খুবই চমৎকার। তো চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 62,900 টাকা। 62,900 টাকা, আমরা 62,900 টাকা নিচ্ছি না, আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 53,465 টাকা। ভাই এই যে প্রাইসগুলো বলতেছেন, এগুলো কি মন করা প্রাইস নাকি আপনি ভাই আসলে ডিসকাউন্ট? ভাই ক্যালকুলেটর কি এমনি হাতে নিছি ভাই, হিসাব করে দিয়েছি, যেমন আমারও ঠক না হয়, আপনারও যেমন ঠক না হয়। মানে এটা হচ্ছে কোম্পানি ওয়েবসাইটে গেলে এই প্রাইসটি আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, মার্কেট প্রাইস থেকে আপনি ডিসকাউন্ট করে নেবেন, 15% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আপনার ঘরের কাছ থেকে যদি এসি কিনেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়, আর এই জায়গা থেকে আপনার এসি নিলে আপনি একটা ডেলিভারি চার্জ নিতে আসেন না, সেক্ষেত্রে আপনার আবার ডিসকাউন্ট দিচ্ছেন একদম রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে, যে কোনো প্রান্তে নেন ডেলিভারিটা। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে পারভেজ ভাই
আমাদের পাশের বাসায় শোরুমে দিচ্ছে না, আপনি কিভাবে দেন? এখন ভাই আমরা যে হোলসেল প্রাইস, আমাদের সবটাও হোলসেল শোরুম, পাইকারি শোরুম, এই জন্য আমরা দিতে পারি। অন্য শোরুমে দিতে পারে না, সেটা তো এটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি, আপনি আমার কাছে আসেন, আমাদের সবটা ট্রাস্ট এটা সব, হ্যাঁ মানে একদম একটা ট্রাস্ট এটা সব, আপনি এটা কিন্তু একটা আপনি আস্থা রাখতে পারবেন। এটা আমাদের লাইসেন্সকৃত শোরুম, সার্টিফিকেশনগুলো দেখেন প্রত্যেকটা সার্টিফাইড করা আছে কিন্তু। হ্যাঁ, এবং এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের কোম্পানির আরাফেলের ওয়েবসাইটে কিন্তু মানে আরাফেলের সফটওয়্যারের মাধ্যমে ইনভয়েসটা করা হয়, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর চলে যাই ভাই, দেখেন যদি কেউ নিতে চায়, হ্যাঁ, যারা একটু বড় রুম, যে ভাই আমার 2 টন দরকার, তাদের জন্য চমৎকার আরেকটা এসি 2 টনের। দেখেন ডিজাইন, দেখেন লুক, দেখেন অসাধারণ ভাই, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। আর এই 2 টন এসি দেখেন, এটা ভীষণ এনার্জি সেভিং, হ্যাঁ, অটো ড্রাই ক্লিন এবং কি সুপার কুল, ঠিক আছে? চমৎকার ফিচার দেওয়া আছে। চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস ৭৫,৯০০ টাকা, হ্যাঁ ৭৫,৯০০ টাকা। আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৬৪,৫০০ টাকা। ৬৪,৫০০ টাকা, মাত্র ৬৪,৫০০ টাকায় সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? চমৎকার এসিটা। এইবার কিন্তু সবচেয়ে বড় আকর্ষণে চলে যাচ্ছে। এরপরে চলে যায় মার্কেট কাঁপানো ভাই, মার্কেট কাঁপানো এসি। এই দেখেন 1 টনের ওয়াইফাই, ভয়েস কন্ট্রোল, এই দেখেন টপ ওপেন ফিল্টার ভাই, ঠিক আছে? ওয়াইফাই ৪১১০ গ্যাস এবং কি ইনভার্টার টেকনোলজি, হিট এন্ড কুলিং। মানে যখন আপনার গরমের সিজন তখন আপনি ঠান্ডা বাতাসটা পাবেন অসাধারণ, আর যখন ঠান্ডার সিজন তখন আপনি গরম বাতাসটা একদম স্মুথলি ভাবে পাবেন, একদম আপনার ঘরের কোনা কোনা। মানে যখন আপনার গরম দরকার বাতাসটা পুরো রুমটাকে গরম করে ফেলবে, আর যখন ঠান্ডার দরকার পুরো রুমটাকে ঠান্ডা করে ফেলবে। মানে এক এসিতেই 12 মাস পার হয়ে যাবে, আপনার আর কিছু কিনতে হবে না, রুম হিটারে কিনতে হবে না, এই এসিতে কিন্তু রুমকে গরম করে ফেলবে ভাই। তাহলে তো 1 লাখ টাকা পার হয়ে যাবে। হ্যাঁ ভাই, আমরা কিন্তু 1 লাখ টাকা নিচ্ছি না, রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দিব আমরা, ঠিক আছে? এই দেখেন এটা কিন্তু খুব ভালো ফিচার দেওয়া আছে। আপনি ভয়েস কন্ট্রোল, আপনি চাইলে মানে ভয়েসের মধ্যে মুখে যা বলবেন তাই কিন্তু এসি শুনবে। মানে অন অফ করতে বললে সেটা শুনবে, হ্যাঁ অন অফ করতে পারবেন, তাপমাত্রা মানে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। চাইলে দেখেন আপনি এই যে অন্যান্য যে ফাংশনগুলো আছে, ওয়াইফাই, ৪১১০ গ্যাস, টপ ওপেন ফিল্টার, এবং এই যে হিটিং এন্ড কুলিং, আপনি হট এন্ড কুল দুটোই পাবেন। তো চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস মাত্র ৫৪,৪০০ টাকা। আবার হ্যাঁ দাম আবার ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, ৫৪,৪০০ দেখেন ভাই, আমি দেখাচ্ছি ভাই, ৫৪,৪০০ টাকা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র ৪৬,২৪০ টাকা ভাই। ৪৬,২৪০ মাত্র ৪৬,২৪০ টাকা তো পার হইলো না ভাই। চিন্তা করছেন আপনার কত রিজনেবল প্রাইসে দিচ্ছি, তা আবার এত চমৎকার পপুলার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিচ্ছি আরাবিক কোম্পানি। গ্যারান্টি কত বছর থাকে? 10 বছর। 10 বছর গ্যারান্টি। নাকে তেল দিয়ে ঘুমাবেন ভাই, এমন ঠান্ডা লাগবে ভাই, তেল দিতেই হইব ভাই, ঠিক আছে? অসাধারণ। আপনি শীতকালে এত শীত দিতে পারবেন না, এই এসিটা এত শীত দিবে আপনাকে। হ্যাঁ, তো মাত্র নিতে পারবেন ৪৬,২৪০ টাকা চমৎকার এসিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর চলে দেখেন, হ্যাঁ এরপর যারা একটু বড় দরকার, যে ভাই আমার একটু বড় সাইজের এসি দরকার, আমার রুমটা একটু বড় ১৫০ স্কোয়ার ফিট, তাদের জন্য চমৎকার এসিটা। লুকটা দেখেন অসাধারণ ভাই, দেখেন খুবই চমৎকার। এটাও দেখেন আপনার টপ ওপেন ফিল্টার, টপ ওপেন ফিল্টার, ওয়াইফাই, আর ৪১০ ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, এমনকি হট অ্যান্ড কুলিং, এমনকি ভয়েস কন্ট্রোল, ইনভার্টার টেকনোলজি। ভাই কি লাগবে ভাই বলেন ভাই? ভাই কোনো কিছু নাই আছে এর ভিতরে, মানে অলরাউন্ডার, পুরো অলরাউন্ডার, ঠিক আছে? তো চমৎকার এসিটা, এটা কিন্তু ভয়েসের মধ্যে কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনি বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, এমনকি আপনার মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন, এবং এটা হট অ্যান্ড কুল, আপনার ১২ মাস এক এসিতে ১২ মাস পার হয়ে যাবে। মানে শীতকালে গরম বাতাস পাবেন, আর গরমকালে ঠান্ডা বাতাসটা স্মুথলি ভাবে পাবেন। তো চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস ৭৪,৪০০ টাকা, আমরা রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র ৬৩,২৪০ টাকায়। ৬৩,২৪০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, সেটিং ফ্রি, সব ফ্রি। সেটিং ফ্রি মানে হচ্ছে আপনাকে একদম লাগাই টাগাই ঠান্ডা বাতাস তারপর আসবে, হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে? এরপর দেখেন আরেকটা 2 টন এসি দেখাবো ভাই, 2 টন ওয়াইফাই ইনভার্টার, ডিমান্ডিং একটা একদম খুবই চমৎকার। এটা কিন্তু সবার কাছে পাবেনও না ভাই, এত পপুলার, ঠিক আছে? আপনার এই যে ভয়েস কন্ট্রোল যে এসিগুলো দেখাইতেছি, আপনি অনেক দোকানদার দিতেও পারবেন আপনাকে, আর চিন্তা করেন একমাত্র পারুদের কাছে সম্ভব, যেহেতু বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা শোরুম, ট্রাস্ট একটা শপ, একদম মানে রিজনেবল প্রাইস আমরা সেল করে থাকি, এমনকি আমরা হোলসেল করে থাকি। এই জন্য আমরা কম টাকায় এমনকি সব ধরনের মডেল দিতে পারি। হ্যাঁ, কারণ আমার কাছে দেখেন, আপনি শুধু এসি না, এসি ছাড়া কিন্তু আমার কাছে সব কিছু পেয়ে যাবেন। ইলেকট্রনিক্সের মানে বিশ্বনের ইলেকট্রনিক্সের যত প্রোডাক্ট আছে সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। ওকে, সো এটা কিন্তু একদম রোড সাইডের একটা শপ, সো এখানে 2 নাম্বার প্রোডাক্ট আগে কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আপনারা আমরা যেহেতু বিশ্বনের অফিশিয়াল একটা শোরুম, আমাকে লাইসেন্সকৃত শোরুম, আপনি এসে দেখে নিতে পারবেন, আমাকে আমরা ইনভয়েস করে দিচ্ছি, একদম কম্পিউটার ইনভয়েস, ঠিক আছে? এটা কোম্পানির মার্কেট প্রাইস ৮৪,৫০০ টাকা ভাই। হ্যাঁ,
84,500 টাকা আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি মাত্র 71,800 টাকা। 71,800 টাকা, মাত্র 71,800 টাকা চমৎকার এসিটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। ঠিক আছে, এবার আমরা একটু ইনভার্টারের দিকে চলে যাই ভাই। পিঙ্কু ভাই সস্তায় খুঁজতেছেন। হ্যাঁ পিঙ্কু ভাই, এই দেখেন আপনার এটা অসাধারণ একটা লুক। আপনি জানেন ইনভার্টার যখন টেকনোলজি খুঁজতে যান বাজারে গেলে দেখা যাচ্ছে এত দাম চায়, মানে আপনার লাগানোর বাইরে চলে যায়। কিন্তু আমরা যে প্রাইসে দিচ্ছি ভাই, আপনার সবাই এসি চালাবে ভাই, সবাই এসি চালাবে। মানে প্রয়োজনীয়তা ভাই এক সময় ছিল শৌখিনতা, মানে মানে যারা এসি চালাইতো বলতাম যে অনেক কোটি টাকার মালিক তারা এসি চালায়। আজকাল যারা 1-1.5 লাখ 2 লাখ টাকার মালিক তারা ওদের ঘরে এসি থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারা এসি বাতাস খাবে একদম অল্প মানে অল্প বিদ্যুৎ খরচে। যার ঘরে ফ্রিজ আছে ওই ফ্রিজের খরচে কিন্তু এসি চলবে ভাই। হ্যাঁ, এত চমৎকার। ঠিক আছে, অসাধারণ। এখন কিন্তু সবার ঘরে থাকবে এসি ভাই। হ্যাঁ, একসময় ছিল প্রয়োজনীয়তা, এখন হলে মানে একসময় শৌখিনতা, এখন হয়েছে প্রয়োজনীয়তা। খুবই চমৎকার। দেখেন ওটা অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট এন্ড রিসিভিং, স্লিপ মোড আর 32 এ গ্যাস। আর 32 গে ইকো ফ্রেন্ডলি গ্যাসটা পাবেন আপনি। খুবই চমৎকার গ্যাস থাকবে, ইনভার্টার টেকনোলজি। ঠিক আছে, অসাধারণ। লুকটা দেখছেন কত চমৎকার, এটা শাইনিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন, অসাধারণ। ঠিক আছে, তো কোম্পানি মার্কেট প্রাইস 52,400 টাকা, আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 44,540 টাকা। 44,540 টাকা এই চমৎকার এসিটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। ঠিক আছে, এবার ডেটনে চলে যাই ভাই। এরপর দেখেন আরেকটা চমৎকার এসি ভাই, লুকটা দেখছেন ভাই, অস্থির ভাই, অস্থির ভাই। কি বলবো করেন, ভেতরে কিন্তু পুরাটাই তামা। এই দেখেন আপনার আমাদের আউটডোর বলেন ইনডোর বলেন প্রত্যেকটা 100 আপনার কয়জন খাড়া করবেন ভাই? ভাই 10 জন খাড়া করবে ভাই। ভাই আপনি একটু নয় তো পারবেন না, ট্যাপ খাওয়াইতে পারবেন না ইনশাআল্লাহ। এত হেভি, এত মজবুত, এত টেকসই, মরিচে ধরার কোনো ভয় নাই। ঠিক আছে, আপনি এসে দাঁড়ায় নিয়ে যাবেন তো। হ্যাঁ, এসে দেখে নেবেন। আপনি জানেন গত বছর কিন্তু আমি 5 জন দাঁড়া করাইছি। ঠিক আছে, আমি নিজে শুধু দাঁড়াইছি ভাই, এবার 8 জন দাঁড়া। হ্যাঁ ভাই, যদি জায়গা থাকতো 8 জন দাঁড়াইতে পারতো তাহলে দাঁড়া করাইতাম ভাই। এটা কিন্তু জায়গা তো কম, এখন করা যাবো উপরে দিয়ে কারটা বিছাই দিয়ে আবার উপরে দাঁড়া করানো লাগবো। ঠিক আছে, এই দেখেন এটা দেখেন আপনার খুবই চমৎকার লুক দেখেন, ইনভার্টার টেকনোলজি। এই দেখেন অটো সুইং, সুপার কুইট, অটো রিস্টার্ট এন্ড রিসিভিং, স্লিপ মোড আর 410 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা। অনেকে ভাবতেছেন ভাই সুপার কুইটটা কি? সুপার কুইট হচ্ছে এসির কোনো সাউন্ড হবে না। হ্যাঁ, একদম ঠান্ডা, একদম আপনার পিওর একটা ঘুম। আপনি রাতে যখন ঘুম দিবেন সাউন্ড হলে তো আপনি ঘুমাইতে পারবেন না। অসাধারণ ঘুম দিবেন, আপনি কোনো টেরও পাবেন না। হ্যাঁ, মানে শীতকালের যে অনুভূতিটা, মানে শীতকালে এত অনুভূতি দিতে পারবেন আপনি এসিতে, যে অনুভূতিটা পাবেন। তো চমৎকার এসিটা কোম্পানি মার্কেট প্রাইস 72,400 টাকা। 72,400 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 61,540 টাকা। 61,540 টাকা 1.5 টনের ইনভার্টার টেকনোলজি এসিটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, এবার 2 টনে চলে যাই ভাই। 2 টন দেখেন, লুকটা দেখেন, এত বড় একটা এসি দেখেন। একটু ভাই দেন আমাদের যে ফিনিশিংটা, এটা যে গেটআপটা, এটা যে লুকটা ভাই আসলে দেখলে অসাধারণ ভাই। হ্যাঁ, পুরো চমৎকার। এই দেখেন ভীষণ এনার্জি সেভিং। ঠিক আছে, অটো ড্রাই ক্লিন, সুপার কুল, খুবই চমৎকার অসাধারণ ইনভার্টার টেকনোলজি। দেখেন ইনভার্টার টেকনোলজি অসাধারণ এসিটা। কোম্পানির মার্কেট প্রাইস হলো 82,400 টাকা ভাই। 82,400 টাকা আমরা রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এবং কি সারা বাংলাদেশ সেটআপ প্রো ফ্রি, এবং কি 10 বছর গ্যারান্টি পাবেন। ঠিক আছে, হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন এই জায়গায় কিন্তু ডেলিভারি আমরা ফ্রি করে দিচ্ছি। আর ঢাকার আশেপাশে হোম ডেলিভারি থাকবে বাসার নিচতলা পর্যন্ত ভাই। আর 1 মাস পর্যন্ত কিন্তু আপনারা এসিতে চেক করার সুযোগ সুবিধা পাচ্ছেন। 1 মাস পর যদি ভালো না লাগে ফেরতও পাচ্ছেন। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে অনেকে আছে 1 মাস যদি সন্তুষ্ট না হন এসিতে, সেক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি। ঠিক আছে, ঠিক আছে, কতটা কনফিডেন্ট ভাই কোম্পানি। হ্যাঁ, 100 আপনার প্রত্যেকটা এসিতে আমাদের খুব ভালো ভালো লুক দেওয়া, মানে আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করতেছে আমাদের ভীষণ ব্র্যান্ড। এই জন্য আপনি নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঠিক আছে, তো ভাই আমাদের শোরুমের ঠিকানা আমি আরেকবার বলতে যাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়। মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে, হ্যাঁ, হারুনমোল্লা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে, অথবা মাননীয় প্রধানমন্ত্রী 16 বিঘা খেলার মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। হ্যাঁ, যারা অবশ্যই চিনতে ভুল করবেন, কালসি বাস স্ট্যান্ডে নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। অথবা যদি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে তাহলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা লক করলে আমার লাইভ লোকেশন দেখে পাঠিয়ে দিতে পারবো, লাইভ লোকেশন দেখে চলে আসতে পারবেন। আর এসে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিলাম। তারপর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।